হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল আফরোজাস কিচেন। আমার কিচেনে আমি আফরোজা বরাবরের মতো আবারও হাজির হয়েছি নতুন রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে শেয়ার করব চিকেন ফ্রাই রেসিপি। এর জন্য আমি এখানে নিয়েছি 4টি লেগ পিস, দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিঞ্জার পেস্ট, দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়া সস, এবার দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, এবার দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো, এবার সবগুলো উপকরণ একত্রে করে আমি লেগ পিসগুলোর সাথে খুব ভালো করে মাখিয়ে নিব। মশলাগুলোকে খুব ভালোভাবে লেগ পিসগুলোর সাথে মিক্স করার পর আমি প্রায় 1 থেকে 1.5 ঘন্টার জন্য চিকেন পিসগুলোকে রেস্টে রেখে দিব। যত সময় ম্যারিনেশন করে রাখা যাবে লেগ পিসগুলো তত ভালো হবে। এবার চলে যাচ্ছি কোটিং পর্যায়ে। লেগ পিসগুলোকে কোট করার জন্য আমি এখানে ময়দা নিয়েছি, দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লবণ। এবার শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিকেনগুলোকে ক্রিস্পি করার জন্য আমি কোটিংয়ের ক্ষেত্রে আজকে একটি শর্টকাট ওয়ে ব্যবহার করব, সেটি হচ্ছে চিপস ব্যবহার করব। লেস চিপস যে পাওয়া যায় সেটি ব্যবহার করছি এবং সাথে নিয়ে নিচ্ছি একটি ডিম। আমি ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার ম্যারিনেশন করা লেগ পিসগুলোকে প্রথমে আমি ময়দাতে কোট করে নিব। আলতো হাতে চেপে চেপে চিকেনগুলো কোট করতে হবে। ময়দা দিয়ে কোটিং করার পর আমি লেগ পিসগুলোকে ডিমে কোট করে নিব, তারপর আবার ময়দাতে কোট করে, তারপর আবার ডিমে এবং সর্বশেষ পর্যায়ে চিপসের সাথে কোট করে নিব। আপনারা যদি কেউ চিপস ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা শুধু ময়দা এবং পানি দিয়ে কোটিংয়ের কাজটি করতে পারেন। সেক্ষেত্রে ময়দাতে ভালোভাবে কোট করে পানিতে মিশিয়ে তারপর আবার ময়দাতে কোট করে ভালো করে ঝেড়ে তারপর আপনারা কোটিংয়ের কাজটি করতে পারেন। আমি আজকে শর্টকাট ওয়েতে করছি, এজন্য ডিম এবং চিপস ব্যবহার করছি। তো আমি ময়দাতে একবার কোট করেছি, এবার আমি দ্বিতীয়বার করছি। দেখুন আলতো হাতে ময়দা নিয়ে চেপে চেপে কোট করছি। ময়দাতে কোট করা হয়ে গেছে, এখন আমি ডিমে করছি। ময়দা এবং ডিমে দুইবার আমার কোটিং করা হয়ে গেছে। এবার লাস্ট পর্যায়ে আমি চিপসকে জড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি একে একে সবগুলো লেগ পিস করে নিব।
ফ্রাইং প্যানে তেল গরম হতে দিয়েছি। এবার আমি লেগ পিসগুলোকে একে একে ভেজে নিব। মনে রাখবেন, চিকেনগুলোকে ফ্রাই করার ক্ষেত্রে চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। চিকেনগুলোকে কোটিং করার পর আপনারা চাইলে ফ্রিজে এটিকে সংরক্ষণ করে রাখতে পারেন। সেক্ষেত্রে যখন মন চাইলো তখন আপনারা এটিকে ফ্রাই করে নিতে পারবেন। এটি অনায়াসেই 15 থেকে 1 মাস পর্যন্ত ফ্রিজে থাকবে। আমি আজকে সরাসরি এটিকে ভেজে নিচ্ছি। মিডিয়াম টু লো হিটে আমি সবগুলো চিকেন ফ্রাই করে নিব যতক্ষণ না পর্যন্ত এটি ব্রাউনিশ ভাব চলে আসে। আর এটি যেহেতু সফট চিকেন, সো টেনশনের কোনো কারণ নেই, অনায়াসে এটি খুব ভালোভাবেই সিদ্ধ হবে। আমি চিকেনগুলোকে এপাশ ওপাশ উল্টিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। চিকেন ফ্রাইগুলোকে আপনারা সকাল বিকেলে নাস্তা হিসেবে পরিবেশন করতে পারেন, অথবা গরম গরম খিচুড়ির সাথেও এটি খুবই ভালো লাগে। চিকেনগুলো প্রায় ব্রাউনিশ হয়ে এসেছে। এবার আমি একে একে চিকেনগুলোকে তুলে ফেলবো। হয়ে গেল মজাদার ক্রিসপি চিকেন ফ্রাই। আজকের রেসিপিটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।